নমস্কার, রিপাবলিক বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি পিউ। আসছে বিস্তারিত খবর থেকে। পকেটের বন্ধু, পরিবেশের বন্ধু, তবু গত 5 বছরে 25টি রুটের মধ্যে বন্ধ 22টি। দীর্ঘদিন ধরে দেনার দায় ভুগছে। আধুনিকতার ছোঁয়া কিছুটা লাগলেও রোগ সারাতে তা বড়ই নগ্ন। শহরের রাস্তা থেকে উধাও হয়ে যাচ্ছে ঐতিহ্যের ট্রাম। শহরে বিভিন্ন ট্রাম ডিপো ঘুরে দেখলো রিপাবলিক বাংলা। গত 5 বছরে কলকাতায় ট্রাম 25টা রুটের জায়গায় কমে হয়েছে 3টি রুট। যে রুটগুলিতে বা ডিপোগুলিতে ট্রাম চলছে তাতেও ট্রামের সংখ্যা কমছে। কেমন আছে কলকাতার ট্রাম জানতেই আজ ট্রামে ট্রামে রিপাবলিক বাংলা। পলিউশন ফ্রি ট্রাম থাকুক, ট্রামে অনেক কমফর্ট ফর এজেড অ্যান্ড ফর বেবিজ, ফর লেডিজ, এভরিবডি। এমনি ট্রামটা এমনি তুলনামূলক কম চলে, আগের চেয়ে একটু কম চলছে। আগে যেরকম ঘন ঘন ট্রাম ছিল সেই তুলনায় কম চলছে। রাস্তাঘাট ডিপোতে ট্রাম বেশি থাকে, এখন ট্রাম চলে না, কম চলে। এখানে 7খানা ট্রাম চলে, আরো 70-80খানা ট্রাম পুরো ডিপো মিলিয়ে। ট্রামকে অনেক রকম আধুনিকরণ করা হচ্ছে, ট্রাম জন্য চলছে এবং ট্রাম থাকবে যতদিন আছে। ট্রাম ছাড়া চলবে না। ঘোড়ায় টানা ট্রাম সময়ের সঙ্গে বদলেছে অনেকটাই। ডবল বগি ছাড়াও এখন সিঙ্গেল বগির এসি ট্রাম চলে শহরে। গত 6 মাস হলো ট্রামে শুরু হয়েছে যাত্রীদের জন্য ওয়াইফাই পরিষেবা। পশ্চিমবঙ্গ পরিবহন নিগমের দাবি, পর্যটনে গুরুত্ব বাড়বে ট্রামের। খুব সিরিয়াসলি ভাবছি, শুধু ট্রাম চলা, ট্রামে ঘোরা নয়, ট্রামের ভেতরে মিউজিক্যাল অ্যারেঞ্জমেন্ট করা, ট্রামের ভেতরে রেস্টুরেন্ট করা, এবং অনেকগুলো ট্রাম বেরোবে যেগুলো বেড়াবার জন্যে জাস্ট ফর ট্যুরিজম। মানে আপনি ঘুরুন, নামতে হবে না, সারা কলকাতা ঘোরাবে। ট্রাম তো এই মুহূর্তে কোনোভাবেই ডিস্টার্ব করা যাবে না। তবে এই গোটাটাই গত 25 বছরেই বলুন না যাই করুন, এই গোটাটাই গত 14 থেকে যা ড্যামেজ করা শুভেন্দু করে গেছে। শুনুন, আমি এর আগেও বলেছি, পশ্চিমবাংলার রেজিস্টার মাতাল, পশ্চিমবাংলার রেজিস্টার মাতাল, প্রতিষ্ঠিত মাতাল। এই মাতালের কথার উত্তর দেওয়ার মতো রুচি আমার অন্তত নেই। পর্যটন রেস্তোরাঁ তো হবে, কিন্তু 22টি বন্ধ রুটে ট্রাম চলবে আবার কবে? বাস ভাড়ার অর্ধেক ভাড়াতে যাতায়াতের সুযোগ হারাতে চান না নিত্যযাত্রীরা। ধরুন এখান থেকে আমি কলেজ স্ট্রিট গেলাম, আমার এতে 6 টাকা লাগবে, ওতে 10 টাকা লাগে। এই যে বাসে 10 টাকা লাগে, এতে 6 টাকায় চলে যায়। অনেকটাই হ্যাঁ, অনেকটাই। 4 টাকায় কম না, আর 2 টাকা দিলে আপ ডাউন হয়ে যায়। বাস চলে আপনার ডিজেলে, ট্রাম চলে ইলেকট্রিসিটিতে, তো ট্রাম অ্যাকচুয়ালি চিপার মোর দ্যান বাস। গত কয়েক বছরে পরিবেশ বান্ধব বলে বৈদ্যুতিন যানবাহনে জোর দিচ্ছে পরিবহন দপ্তর। চলছে গবেষণা, কিন্তু চিরপরিচিত বৈদ্যুতিন যান ট্রামকে পথ ছাড়তে হচ্ছে প্রতিদিন। ট্রামগুলোকে ইলেকট্রিক থেকে সোলার পাওয়ারে ডেভেলপ করতে, এবং তার জন্য অনেক এক্সপার্ট এসেছিলেন। কলকাতায় বিভিন্ন ডিপোতে আমরা ঘুরেছি, আমরা দেখেছি যে ডিপোতে যা জায়গা আছে সেখানে সোলার পাওয়ার স্টেশন করে, এবং সেখান থেকে ডাইরেক্ট যে আমাদের ইলেকট্রিক লাইন আছে ট্রামে, সেই ইলেকট্রিক ওয়্যারের সাথে গ্রিড কানেকশন করে ট্রামটা চলবে, মানে সোলার ইলেকট্রিসিটিতে চলবে। 2 নম্বর হচ্ছে ট্রামের মাথার উপর সোলার প্যানেল লাগিয়ে হাইব্রিড সিস্টেমে, যখন সোলারে চলবে সোলার, যদি রোদ না থাকে, সূর্যের আলো না থাকে, তাহলে ইলেকট্রিক। এটা নিয়ে সম্প্রতি যিনি ম্যানেজিং ডাইরেক্টর আছেন WBTCর, ওনার সাথে কথা বলেছিলাম। উনি বলেছিলেন যে 24-29 নম্বর রুটে বালিগঞ্জ থেকে টালিগঞ্জ একটা ট্রাম দেবেন, এবং তার জন্য আমরা বলেছিলাম যে 2-3 মাসের মধ্যেই আমরা ট্রামটাকে সোলার পাওয়ারে কনভার্ট করে দেবো। কিন্তু ওই আলোচনাটাই হলো, তারপরে উনি আর কোনো ডেট দেননি।
আয় অনেকের কমে গেছে। বাসে উঠলে সেখানে মানুষের 10 টাকা মিনিমাম দিতে হয়, সেখানে একটা ট্রামে গেলে 6-7 টাকায় ডেস্টিনেশন পৌঁছে যাচ্ছে। এটা যদি ঠিক মতো চালানো যেত, সাধারণ মানুষ, সরকার সবারই লাভ হতো। সময়ে লোকে পায় না বলে লোকে থেকে ওয়েট করে চলে যায়। আলটিমেট কি হচ্ছে, ট্রাম লসে যাচ্ছে। এটাই লোকের কাছে যে ট্রাম খালি চলে যাচ্ছে, প্যাসেঞ্জার নেই। ট্রামে উঠে গেছি আমি। একসময় ময়দানের গা বেয়ে এই পথ দিয়েই চলতো ট্রাম। আমফানের জেরে তার ছিঁড়ে যাওয়ায় প্রায় 2 বছর ধরে এই রুটে ট্রাম চলাচল বন্ধ। সরকারকে সোলার ট্রাম এই রুটে চালানোর জন্য সুপারিশ করেছেন বিশেষজ্ঞরা। এখন প্রশ্ন উঠছে, বন্ধ এই সব রুটে আবার ট্রাম চলবে কবে? প্রশ্ন তুলছে ট্রামের অপেক্ষায় দীর্ঘদিন ধরে থাকা এই সব ট্রাম লাইন। ক্যামেরায় রাজ ঘোষালের সঙ্গে শিবাশিস মৌলিক, রিপাবলিক বাংলা, কলকাতা।